नमस्कार प्राणारामेर सकल दर्शक के जानाई अंतरेर श्रद्धा ओ प्रणाम। आगामी 18 जुलाई रामकृष्णानंद महाराजेर पवित्र जन्मतिथि, ताई आम्रा ठीक करेछि आज स्मरण मननेर माध्यमे महाराजेर प्रति श्रद्धांजलि अर्पण करब। महाराजेर गुरुभक्ति नजिरविहीन, तारी किछु घटना आम्रा एई संक्षिप्त अनुध्याने आलोचना करे तार प्रति आमादेर विनम्र प्रणाम ओ श्रद्धा ज्ञापन करब। रामकृष्णानंदजीर जन्म हयेछिल मयाल इछापुरे 1863 सालेर 13 जुलाई। तार पूर्व नाम शशीभूषण चक्रवर्ती। पढ़ाशोनार जन्ये तिनी कलकाताय एसेछिलेन, शरत महाराज तार आत्मीय छिलेन। तिनी कलेजे पढ़तेन आर शरत महाराजेर संगे तिनी केशव सेनेर ब्राह्म समाजे जेतेन। तारपर तारा दक्षिणेश्वरे परमहंसदेवेर काछे आसेन। ठाकुर बोलेछिलेन शरत ओ शशी दुजनके तिनी देखेछेन जीशुख्रीष्टेर दले। क्रमे शशी महाराज आसा जावा शुरू करलेन दक्षिणेश्वरे एवं ठाकुरेर प्रति तिनी आकर्षण बोध करतेन। ठाकुर बरफ खेते भालोबासेन बोले तिनी गरमेर दुपुरे गामछाए मुड़िए बरफ निये जेतेन। तार गुरुभक्ति देखे ठाकुर मुग्ध होतेन। एरपर ठाकुरेर जखन शरीर खूब खराब हलो, तिनी श्यामपुकुरे छिलेन, तखन शशी महाराज तार सेवा करतेन। परवर्ती समय काशीपुरेओ तिनी तार सेवा करतेन। बाड़ीते फिरतेनई ना। बाड़ीर लोक प्रथमे खूब आपत्ति करेछिल, किन्तु मेने निते बाध्य होयेछिल। एकजन ताके बलेन जे तुमी तो कलकाताय एसेछो कलेजे पड़ार जन्ये, बिए परीक्षाटा दिए दाओ ना, तारपर जत खुशी सेवा करो। तार उत्तरे तिनि बोलेछिलेन जे आमार जदि शरीर चले जाए आमार कि ताहले गुरुके सेवा करार इच्छाटी अपूर्ण थेके जाबे। नावा खावा छेड़े दिए रात दिन तिनि ठाकुरेर सेवा करतेन। एकबार ठाकुर जामरुल खेते चेयेछिलेन शीतकाले, तिनि ठीक जोगाड़ करे एनेछिलेन। ठाकुरेर जखन शरीर खूब खराब, शुते पाच्छेन ना, दुटो बालिशे हेलान दिए बसे थाकतेन। शशी महाराज बाँ हाते ठाकुरके सपोर्ट दितेन आर डान हाते बाताश करतेन रातेर पर रात। ठाकुरेर लीला संबरणेर पर जखन ठाकुरेर अस्थिर कलशटी निये गिये रामदत्तेर बागान जगद्दाने समाहित करा हुएछिलो, तारपर माटी चापा देया हुएछिलो, शशी महाराज केंदे उठे बोलेछिलेन ठाकुरेर बड़ लागछे। तार गुरुभक्ति देखे स्वामीजी तार नाम दिएछिलेन रामकृष्णानंद, तार सन्न्यास नाम। बड़नगर मठे जखन छिलेन ठाकुरेर सेवा करतेन केवल, एवं ठाकुरेर सेवाय कोनो त्रुटि तिनी कखनो बरदास्त करतेन ना। बाल्य भोगे तिनी निमेर दातन सेटा गुड़ो करे दितेन, एवं एकदिन गुड़ो ठिकमतो हयनि बोले तिनी गुरु भाइयेर उपर रेगे गिये बोलेछिलेन आज ठाकुरेर मारि दिए रक्त बेरोलो। आलमबाजारे जखन छिलेन तखनो तिनी प्राण दिए ठाकुरेर सेवा करतेन।
অন্য গুরু ভাইরা তপস্যা করতে যেতেন, তিনি শুধু ঠাকুরকে আগলে মঠে থাকতেন আর ঠাকুরের নিত্য পূজা সেবার ভার নিতেন। স্বামীজি বলেছিলেন যে শশী ছিল আমাদের মজবুত খুঁটি, আমরা যখন সাধন ভজন করতাম ও রান্না করে আমাদের খাওয়াতো, যদি খাবার কিছু না থাকতো তিনি মাধুকরি করে এসে রান্না করে গুরু ভাইদের খাইয়ে পর্যন্ত দিতেন। আলমবাজারে খুব একটা মজার ঘটনা আছে। একদিন রাত্রে ছাদে মাঝরাতে ধূপ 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 আওয়াজ হচ্ছে, তা এক গুরু ভাই বলেছিলেন যে বোধহয় ভূত এসছে। তখন শশী মহারাজ খুব সাহসী ছিলেন, তো একটা লাঠি বার করে বলেছিলেন, দাঁড়া দেখছি তোর ভূতের বাবার শ্রাদ্ধ করে আসছি। গিয়ে দেখছেন ছাদে লণ্ঠন দেখা যাচ্ছে। তখন শশী মহারাজ বললেন, ভূত আবার লণ্ঠন নিয়ে আসে নাকি? তারপরে জানা গেল যে সেখানে ছিলেন তখন শরৎ মহারাজ আর সদানন্দ মহারাজ। তিনি যখন রেঙ্গুনে গিয়েছিলেন তখন কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে তার দেখা হয়েছিল। শশী মহারাজ 3-4 মাইল হেঁটে ঠাকুরের জন্য চাঁপা ফুল আনতে গেছেন। এটা দেখে শরৎচন্দ্র যখন খুব বিস্মিত হয়েছিলেন তখন শশী মহারাজ বলেছিলেন, পূজা উপাসনা সকলই গো ফাঁকি, শুধু এই সুযোগে তোমারই ডাকি। এই ছিল তার ভাব। স্বামীজির আদেশে তিনি দক্ষিণ ভারতে গিয়েছিলেন এবং প্রাণপাত পরিশ্রম করেছিলেন ঠাকুরের ভাব প্রচার ও প্রসারের জন্য। তিনি শাস্ত্রজ্ঞ ছিলেন, শাস্ত্রে তিনি পণ্ডিত ছিলেন এবং প্রতিদিন ক্লাস নিতেন। ক্লাসে যদি শ্রোতা নাও থাকতো তিনি ঠাকুরকে শোনাবার জন্যে প্রতিদিন নিয়মিত ক্লাস করতেন। ঠাকুরের প্রসাদ ছাড়া তিনি কিছুই গ্রহণ করতেন না এবং সেই প্রসাদই প্রসাদ সবাইকে দিতেন। সেই প্রসাদ কুলি মজুর যারাই আসত তাদেরই দিতেন। মাদ্রাজ মঠে যখন ছিলেন সেখানে ভীষণ গরম, তিনি বারবার ঠাকুরকে বাতাস করতেন। একদিন রাত্রে মশা কামড়েছে, দেখছেন যে মশারির মধ্যে মশা ঢুকেছে, তাড়াতাড়ি ছুটলেন ঠাকুর ঘরে। ভাবলেন ঠাকুরেরও হয়তো কষ্ট হচ্ছে। একবার ছাদ ফুটো হয়ে জল পড়ছে, সারা রাত ছাতা ধরে থাকলেন ঠাকুরের মাথার উপরে। পরের দিন সকালে ঠাকুরকে স্থানান্তরিত করলেন, রাত্রে করলেন না, পাশে ঠাকুরের নিদ্রাভঙ্গ হয়। এমনই তিনি আত্মজ্ঞানে সেবা করতেন। তার খুব ইচ্ছা ছিল যে দক্ষিণ ভারতে রাজা মহারাজ আর শ্রী শ্রী মায়ের পদধূলি পড়ুক। শ্রী শ্রী মা যখন গিয়েছিলেন দক্ষিণ ভারতে তার আনন্দের আর শেষ নেই। রাজা মহারাজকে তিনি প্রভুর পুত্র জ্ঞানে সেবা করতেন। একবার মাদ্রাজ মঠে রাজা মহারাজ আছেন আর এক ভক্ত ফল মিষ্টি নিয়ে এসেছে, ফুল নিয়ে এসেছেন। তিনি সব কিছু রাজা মহারাজকে নিবেদন করে বললেন, রাজা মহারাজ গ্রহণ করলেই জানবেন ঠাকুর নিয়েছেন। আর শ্রী শ্রী মায়ের মতো তার অদোষ দর্শিতা ছিল। একদিন এক ভদ্রলোক তাকে বাড়িতে দুপুরে খাওয়ার জন্য নেমন্তন্ন করে তিনি ভুলে গেছেন। মহারাজ গিয়ে তার বাড়িতে অপেক্ষা করছেন কিন্তু তিনি বাড়িতে নেই। অনেকক্ষণ পরে তিনি এসে বললেন যে তিনি কিছুই জোগাড় করেননি। তখন মহারাজ তাকে টাকা দিলেন একটু ফল মিষ্টি কিনে আনার জন্যে। সেই ফল মিষ্টি
তিনি সন্তুষ্ট হয়ে গ্রহণ করলেন আর খুব সন্তুষ্ট হয়ে পরিতোষের সঙ্গে তিনি মঠে ফিরে এলেন। তিনি প্রাণপাত পরিশ্রম করেছিলেন দক্ষিণ ভারতে এবং এক ভক্ত একদিন তাকে জিজ্ঞাসা করছেন যে মহারাজ আপনি এত কষ্ট কি করে সহ্য করেন। তখন তিনি বলেছিলেন যে পেন যদি বলে 100টা চিঠি লিখেছি আমি ক্লান্ত, সে কি হয়? যে পেনটি চালাচ্ছেন সবকিছু তো তাঁরই কৃতিত্ব, ঠাকুর কর্তা নিজে অকর্তা এই জ্ঞানে তিনি সারাটা জীবন কাটিয়েছিলেন। এবং শুধুমাত্র গুরু বাক্যে বিশ্বাস এইটির দ্বারা আধ্যাত্মিক জীবনে কত উন্নতি উত্তরণ হতে পারে তা তাঁর জীবন দেখে শেখা যায়। এক ব্রহ্মচারীকে তিনি একটি পত্রের ঠিকানা লিখতে বলেছিলেন। ঠিকানাটি হল পোর্ট ব্লেয়ার, আন্দামান দ্বীপপুঞ্জ। ব্রহ্মচারীটি শুধু পোর্ট ব্লেয়ার লিখেছিলেন, তাই তিনি তার উপর রেগে গিয়েছিলেন। ব্রহ্মচারীটিরও মন খারাপ হয়ে গেছে। পরের দিন এক ভক্ত অনেক আম এনেছেন, সেই আমগুলো ঠাকুরের ভোগে দিয়ে সব থেকে উৎকৃষ্ট আমটি তিনি ব্রহ্মচারীটিকে দিয়ে বলেছিলেন, আমি গুরুবাক্য অক্ষরে অক্ষরে পালন করেছি। বিরজানন্দজি যখন বরানগর মঠে যাতায়াত শুরু করেন তখন এই শশী মহারাজই তাকে বলেছিলেন, তুমি তো অঙ্কে কাঁচা, গরমের ছুটিতে এসে এখানে থেকো, এমন অঙ্ক শিখিয়ে দেব যে পাশ করার আর চিন্তা থাকবে না। শশী মহারাজের লীলা সংবরণ যখন হয়েছিল সেই সংবাদ বিরজানন্দজির কাছে যখন পৌঁছল তিনি অশ্রুসিক্ত নয়নে বলেছিলেন যে এই মানুষটি তো আমাকে বাড়ি থেকে বার করে নিয়ে এসেছিল এবং অঙ্ক শেখাবার নাম করে জীবনের সব অঙ্ক গোলমাল করে দিয়েছিল। তিনি আজ আমায় ছেড়ে চলে যাবেন, চলে গেলেন, এই বরেণ্য সাধুটির উদ্দেশ্যে জানাই আমাদের ভুলণ্ঠিত প্রণাম। আপনারা আনন্দে থাকুন, মায়ের নামে থাকুন। নাম আর নামই অভেদ, নাম করলে ঠাকুরের শক্তি সঞ্চারিত হয় যা আধ্যাত্মিক জীবনে প্রধান সহায় হয়, তাই নাম করে যেতে হবে। জয় মা।